আপনি যে সাইলেজটা খান ওই সাইলেজটা একটু দেখাবেন। আসুন, এটা কসকস পিঠাটা খড়টা দিয়ে আসছি। আচ্ছা, এই দেখুন এই সাইলেজটা, এটা ভুট্টার সাইলেজ, ভুট্টা সাইলেজ। এই সাইলেজটা আচ্ছা, যে পাঁচটা যে ধরুন কেউ পাঁচটা ছাগলের চাষ করছে, সে যে সাইলেজটা তৈরি করবে, সে সাইলেজটা দুদিনের মধ্যে শেষ করতে হবে। সাইলেজটা দুদিনে শেষ করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আচ্ছা, অনেকেই ভাবে হয়তো দুদিন পরে খারাপ হয়ে যাবে, সাইলেজ খারাপ হবে না। সাইলেজটা যেন প্রায় ভিডিও বলে তো যে দুদিনের মধ্যে, না এরকম কোনো ব্যাপার নেই। আমার যেন হাওয়া নিরুদ্ধ অবস্থা থাকে, আমার হাওয়া না খেলেই হলো। সিল প্যাক অবস্থা রাখতে আমি বার করে নিয়ে আবার সিল প্যাক করে দিলে মোটামুটি 1 মাস রয়ে যাবে, 1 মাস আপ খাওয়ানো যায়। ভালোই থাকবে তাই তো, একদম নষ্ট হয়ে যাবে, কিছু ছাগলের কোনো ক্ষতি হবে না, পরে হবে না, ব্যাড ইফেক্ট দেবে না তো? কোনো এফেক্ট দেবে না। আমি নিজেই চালিয়ে যাচ্ছি, আমি খুলেছি তো দিন 5 কোন ইফেক্ট দেবে? আমরা গুড ইফেক্ট তো দিবে না, কি না গুড ইফেক্ট দিবে? গুড এফেক্ট তো থাকবেই, এর গুণমান নষ্ট হবে না।